কাল রাতে আমরা এই হোটেলে এসে এই বেসমেন্টে পার্কিং করে দিয়েছিলাম আমাদের দুজনের বাইক, আর আমরা এখন বেরোচ্ছি লাঞ্চ করতে। হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি এখন লাঞ্চ করতে। হোটেল থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি ফ্রেঞ্চ কলোনিতে, পন্ডিচেরির ফ্রেঞ্চ কলোনি। আর আমরা এখানে লাঞ্চ করব, কিছু ফ্রেঞ্চ আইটেম কিছু খাবো। প্রথমে আমাদের একটা কোনো ফ্রেঞ্চ রেস্টুরেন্ট খুঁজতে হবে, আর তারপরে আমরা করবো ফ্রেঞ্চ লাঞ্চ। ফ্রান্সের কলোনি এরকম টাইপেরই হবে মনে হয়। দারুণ একটা এনভায়রনমেন্ট, কিন্তু বিদেশ বিদেশ লাগছে। এটা একটা চার্চ আছে, সিএসআই সেন্ট জনস চার্চ। চার্চে কোনো অনুষ্ঠান ছিল মনে হয়, সেই কারণে সামনে এরকম সেট করে রেখেছে। এই হচ্ছে চার্চ। তো বাড়ি ঘর আর রাস্তা দেখে পুরো মনে হচ্ছে যে এখানে যদি শুটিং করা হয় আর বলা হয় যে এটা ফ্রান্সে শুটিং হচ্ছে, তো অবিশ্বাস করার কিছু নেই। এই তো সত্যি মনে হচ্ছে যে বিদেশে চলে এসেছি। সবাই এখানে ফটোশুট করছে। তো পন্ডিচেরিতে এসে যদি তোমরা এই ফ্রান্স কলোনিতে আসো, তো মনে হবে যেন সত্যি যেন ফ্রান্সে এসছি, একটা ফিল আসবে। হ্যাঁ, অর্ডার করে দিয়েছি। একটা চিকেন টিক্কা পিৎজা অর্ডার করেছি, আর এটা হচ্ছে ক্যাজুন স্পাইসেস গ্রিল ফিশ। কি ফিশ দেবে আমি এখন অবধি জানি না, কীরকম দেখতে হবে সেটা আমি জানি না। দিক তারপরে দেখা হবে। খেয়ে দিয়ে তারপরে বলতে পারবো যে কেমন হয়েছে খাবার, কীরকম খাবার। বাপের জন্মে খাইনি, সত্যি কথা বলতে প্রথম খাচ্ছি, তো দেখা যাক কীরকম হয়। খাবার তো জিনিস দিচ্ছে, খেয়ে তো নেবো, বাট কীরকম লাগবে সেটাই হচ্ছে বড় কথা। কোনোদিন খাইনি, তো ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি। তো আসুক, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে লে সাতো। আর এখানে অর্ডার করেছে, বললো ওই দিকে এক্ষুনি যে একটা পিৎজা আর একটা কী করলে, পিৎজা আর একটা ফিশের আইটেম, দুখানা আমরা আজকে টেস্ট করবো। জানি না পেট ভরবে কিনা, যদি না ভরে বাইরে আবার গিয়ে খেতে হবে। তো চলো আসুক খাওয়া, ততক্ষণ ওয়েট করি। হোটেল থেকে বেরিয়ে ফ্রেঞ্চ কলোনিতে ঘুরছিলাম, তো অনেকগুলোই ক্যাফে আছে, আর তার মধ্যে আমরা একটা ক্যাফে বেছে নিয়েছি যেটাতে নিচেতেই লেখা ছিল যে রুফটপে ক্যাফে আছে। তো সেই কারণে আমরা এই ক্যাফেটাতে এসেছি। আর এই ক্যাফেটাতে এসে এরকম একখানা সুন্দর একখানা রুফটপের ভিউ পাচ্ছি, আর সামনে সমুদ্র দেখতে পাচ্ছি। এখান থেকে এর সাথে সাথে আমরা এখান থেকে একটা ড্রোন শট নেব, আর তোমরা সেটা দেখতে থাকো। ততক্ষণ আমরা খাবারের জন্য ওয়েট করতে থাকি, আর খাবার চলে আসলে তারপরে দেখাবো যে আমরা কি কি অর্ডার দিয়েছিলাম, কিরকম খাবার আর কিরকম টেস্ট, সেগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো ততক্ষণ তোমরা ড্রোন শট দেখতে থাকো।
খাচ্ছে হাত দিয়ে। হাত দিয়েই তো খাবো। এই হাত দিয়ে খাওয়ার অনেক গুণাগুণ আছে। এই যে 5খানা আঙুল যে মুখের ভেতরে যায়, এর অনেক গুণাগুণ আছে। কি আছে জানি না, আমি শুনেছিলাম আছে, তাই হাত দিয়ে খাই। ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছ নয় এটা, ভেটকি টাইপেরই কিছু হবে, পারে না। ভালো, খুব ভালো লাগে, কিন্তু পেট ভরবে না। আমাদের পেট ভরাতে আসিনি, টেস্ট করতে এসেছি। আজকে লাইফে ফার্স্ট টাইম ফ্রেঞ্চ আইটেম কিছু ট্রাই করলাম। ফ্রেঞ্চ আইটেম বলতে ফিশটা ছিল যেটা, সেটা ট্রাই করলাম। আর পিৎজা তো আগেও খেয়েছি। তো যাই হোক, ভালোই লেগেছে, টেস্ট ভালোই ছিল। আর আমাদের বিল হয়েছে টোটাল 1077 টাকা দুটো আইটেমে, পিৎজা আর গ্রিল ফিশ। এখন আমরা যাব মেরিনা ব্রিজ। মেরিনা বিচে গিয়ে ওখানে বোটিংয়ের একখানা প্ল্যান করা আছে। তো দেখা যাক, বোটিং আমরা যতক্ষণে যাব বোটিং করতে পারি কিনা দেখি। এখানে অনেক কিছু আছে যেগুলো টাইমের মধ্যে বন্ধ হয়ে যায়। যেমন কালকে আমরা আসছিলাম, তো কালকে কিন্তু রাস্তাতে আস্তে আস্তে ক্রোকোডাইল পার্কে যাওয়ার কথা ছিল। ক্রোকোডাইল পার্ক কিন্তু কালকে বন্ধ হয়ে গেছিলো। যেখানে আমরা লাঞ্চ করলাম, আর সেখান থেকে মেরিনা ব্রিজ দেখাচ্ছে 2.2 কিলোমিটার। তো একটুখানি আসার পরেই আমরা কিন্তু এখানে চলে এসেছি বিচের কাছে একদম। আর এটা রক বিচ, আর আমরা সামনে যাব মেরিনা বিচে। মেরিনা বিচ অনেক জায়গায় আছে, এটা পন্ডিচেরি মেরিনা বিচ। তো এটা ছিল মেরিনা বিচ, আর এখানেই আমরা আসবো। কিন্তু আমরা বোটিংয়ের জন্য এখানে ট্রাই করছি, একটা বোটিং করার এখানে একখানা জায়গা আছে। তো আমরা দেখবো যে কোথায় বোটিং করা যায়। কিছু লোক ছেলেকে জিজ্ঞেস করলাম, বলছে যে একটু পেছন দিকে রয়ে গেছে। তো আমরা আবার ব্যাকে যাচ্ছি। দিস সাইড, আচ্ছা, বাঁ দিকে যেতে হবে বোটিংয়ের জন্যে। এখানে বললো 10 দিন বন্ধ আছে, হলিডে চলছে। গুগলে আমরা গিয়েছিলাম প্যারাডাইস বিচ, কিন্তু গুগল আমাদের নিয়ে চলে এসেছে ইডেন বিচে। তো কি করা যাবে, এখন সময় হয়ে গেছে। আর এখন প্যারাডাইস বিচে গিয়েও লাভ নেই, কারণ প্যারাডাইস বিচে 4:30টার সময় হচ্ছে তোমার বোটিং বন্ধ হয়ে যায়। তো তাই আমরা ডিসিশন নিয়েছি যে কালকে আমরা প্যারাডাইস বিচে গিয়ে বা মেরিনা বিচে গিয়ে বোটিং করব। এখানে যে ম্যানগ্রোভ জঙ্গলে যে বোটিং করে যাওয়া যায় সেটা বন্ধ আছে, কারণ হচ্ছে ওখানে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তার জন্য। তো এখন আমরা জাস্ট ইডেন বিচটা ঘুরে দেখবো আর তোমাদের দেখাবো। আজ আমাদের পন্ডিচেরিতে 3 নম্বর দিন, আর আমরা এখন যাচ্ছি বোটিং করতে। আজকে আমরা বোটিং আর অরোভিল ভিজিট করব। বোটিংটা করার খুবই আমার ইচ্ছা ছিল, আর সেই কারণেই কিন্তু আজকে থেকে যাওয়া হয়েছে। জওয়ানের পোস্টার,
সিনেমা হলটাতেও জওয়ান চলছে, তবে তামিল ভাষায় চলছে। কালকে এসেছিলাম যে মেরিনা বিচে, তো আজকেও সেই মেরিনা বিচেই যাচ্ছি, কারণ প্যারাডাইস বিচ যেতে গেলে মেরিনা বিচ পেরিয়ে যেতে হবে। আগে মেরিনা বিচেই ঢুকে যাই, তো দেখি কি হয় এখানে পাওয়া যায় কি না। আজকের আকাশ একদম রোদ ঝলমলে আকাশ, তো ভালোভাবে সমুদ্র দেখতে পাবো, মানে ক্লিয়ার। যত ওয়েদার ক্লিয়ার থাকবে জলের কালারও তত ক্লিয়ার হয়, এটা আমাকে বৈদিক বলেছে। এটা হচ্ছে রক বিচ। রক বিচও কিন্তু একখানা স্পট। তো তোমরা যদি কেউ আসো এদিকে পন্ডিচেরি, তো এটা হচ্ছে রক বিচ, এখানে এসে দেখে যাও, ভিজিট করে যাও। আজকে সোমবার, সেই কারণে একটু ফাঁকা রয়েছে। গতকাল কিন্তু দেখেছি এখানে ভালোই ভিড় আছে। যারা গতকালের ব্লগ দেখেছো তারা দেখেছো নিশ্চয়ই যে গতকাল কিন্তু ভালোই ভিড় ছিল। কেউ তো নেই, ফাঁকা শুনশান। কপালটা একটু খারাপই চলছে, কারণ এখানেও দেখলাম যে বন্ধ বন্ধ বলতে পন্ডিচেরিতে টোটাল বোটিংই বন্ধ আছে। তার কারণ হচ্ছে এখন পন্ডিচেরিতে 1 মাস বন্ধ থাকবে বোটিং। তা বোটিংয়ের যে লাইসেন্স হয় সেটা রিনিউয়ালের জন্য 1 মাস এরা বোটিং বন্ধ রাখে। তো সেই কারণে পন্ডিচেরিতে টোটাল যতগুলো বিচেতে বোটিং হয়, যেমন প্যারাডাইস বিচে হয় বলছিল, তো সেটাও কিন্তু বন্ধই আছে। তো আমাদেরও কপাল খারাপ, যে টাইমে এলাম এই টাইমেই বোটিং বন্ধ। তো এখন যাব অরোভিল। মনটা খারাপ হয়ে গেল, যার জন্য এই বোটিংটার জন্যই ছিলাম, আর এই বোটিংটাই আজকে হচ্ছে না, করতে পারছি না। আচ্ছা, তো বলে দেই, যদি এখানে কেউ বোটিং করতে আসো তো তোমাদের ট্যারিফটা বলে দিই। এখানে পার হেড 500 টাকা করে নেয়, আর 4খানা স্পট ঘোরায়। তার মধ্যে ম্যানগ্রোভস আছে, আর ফিশিং হারবার আছে, আর 2খানা স্পট আছে হচ্ছে একটা ওশান নিয়ে, মানে তোমার এই খাড়ি থেকে গিয়ে সমুদ্রে একটুখানি ঘুরিয়ে আনবে। আর একটা স্পট আছে যেটা হচ্ছে একটু হেরিটেজ টাইপের স্পট। এই 4টেই স্পট আছে। মেরিনা বিচ থেকে অরোভিল 16 কিলোমিটার ডিস্টেন্স। তো আমরা প্রায় 2 কিলোমিটার চলে এসেছি, আর 14 কিলোমিটার বাকি আছে। 30 মিনিটস টাইম দেখাচ্ছে। তো কথা না বাড়িয়ে সোজা অরোভিলের দিকে যাওয়া যাক। এতক্ষণ রাস্তার উপরে শুধু হনুমানজি দেখছিলাম, গণপতি বাপ্পাকে এবার দেখতে পেলাম। অরোভিল যাওয়ার রাস্তাটা বেশ ভালো, বেশ সুন্দর, গাছে ঘেরা রাস্তা, ছাওয়া ভর্তি রাস্তায়। আর ওখানে গিয়ে কি দেখবো সেটা তো গেলেই বুঝতে পারবো। আমার কোনো আইডিয়া নেই, আমি সার্চ করেও দেখিনি অরোভিলে কি আছে। শুধু একটা দেখেছি, একটা মাতৃ মন্দির আছে। মাতৃ মন্দিরটা দেখতে কিরকম টাইপের আমি ওটাই শুধু দেখেছি, আর কিছু দেখিনি অরোভিলে কি আছে না আছে। তো গেলেই ওখানে বুঝতে পারবো। আজকে লাঞ্চ করেছি হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানিটা নিয়ে এসে 150 টাকা প্লেট, 3 জনে 450 টাকা বিল হয়েছে। তো বিরিয়ানির সাথে আমার একটু দরকার ছিল কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমি ওই রেস্টুরেন্টে কোল্ড ড্রিঙ্কস ছিল না, গলি সোডা ছিল। তো গলি সোডা আমার অতটা খাস লাগে না, ওই কারণে আমি নিয়ে, আর ওরাও নেয়নি। তো দাঁড়িয়ে একটা জায়গা থেকে থামস আপ একটু খেয়ে নিতে হবে, যাতে হজমটা ভালোভাবে হয়। অরোভিল কথা শুনে আমার যেটা মন থেকে যেটা এসছে সেটা আমি তোমাদের জানাই, যে অরোভিল কথার মানেটা আমি যেটা আমার আন্দাজ যেটা, যে ঋষি অরবিন্দের ভিলেজ বা এরকম কিছু একটা হলেও হতে পারে। তো সেটা তো গেলেই জানা যাবে। তার আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো। কি কোল্ড ড্রিঙ্কস খাবে তো? থামস আপ।
অরোভিলের এটা হচ্ছে পার্কিং এরিয়া, আর পার্কিং এরিয়াতে এখানে যেটা দেখা যাচ্ছে যে এখানেও 20 টাকা করে পার্কিং আছে, 40 রুপিস দুজনের। আমরা এখন অরোভিলের ভেতরে চলে এসেছি, গাড়ি পার্কিং করে দিয়েছি, বাইক পার্কিং করে দিয়েছি, দেখতে পেয়েছি ওখানে। আর তারপরে আমরা এরকম একটা সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমার সামনে এটা যেটা আছে এটা হচ্ছে মাতৃ মন্দিরের ড্যামি একটা ছোট্ট মডেল। মন্দিরের ভেতরে এই প্যানেলে তৈরি করা আছে। এখানে পাস নিতে হবে। তো মাতৃ মন্দিরে এসে পাস যেটা কাটা ছিল, এই পাস এটা ফ্রি অফ কস্ট। হেঁটে গেলে এই রাস্তাটা ধরে যেতে হবে, 10 থেকে 12 মিনিট সময় লাগবে মাতৃ মন্দির যেতে। আর বাসও আছে এখানে, ফ্রিতেই এখান থেকে বাস প্রোভাইড করা হয়েছে, বাসে যাওয়াও যায়, বাসে আসাও যায়। তো আমরা ডিসাইড করেছি কি করব, বাসে যাব। তো চলো বাসেই যাওয়া যাক। আমাদেরকে বাস 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু এখানে এসে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে একটু রাস্তা আছে যেটা আমাদের হেঁটে যেতে হবে। আর বাস থেকে নেমে 50 মিটার আসার পরেই দেখতে পাচ্ছি এরকম একটা বড় গাছ, যার প্রচুর শাখা পোশাখা আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে যে যার মতন ভাবে রিল তুলছে, ফটো তুলছে। আর মাতৃ মন্দির হচ্ছে 1971 সালে স্টার্ট হয় বানানো, আর 2008 সালে এসে এটা কমপ্লিট হয়। মন্দিরের ঠিক বাঁদিকে হচ্ছে রেসিডেন্সিয়াল আছে। তো সেই রেসিডেন্সিয়ালে যারা থাকেন বা এখানকার যারা ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নেন, তাদের যোগা করার জন্য এই মাতৃ মন্দির বানানো হয়েছে, যতদূর আমি জানলাম। তো ঋষি অরবিন্দের এটা প্রতিষ্ঠান। অরবিন্দের পুরো মানেটা হচ্ছে অরবিন্দ ভিলেজ। তো সেই অরবিন্দ ভিলেজের শর্ট ফর্ম হচ্ছে অরবিন্দ। তো যাই হোক, অরবিল আমরা দেখলাম আর দেখতে পারলাম না ভেতরে, কারণ কিছু কনস্ট্রাকশনের ভেতরে কাজ চলছে এখনো অবধি, তাই আমাদেরকে ভেতরে ঢোকার পারমিশন দেয়নি। জাস্ট বাইরে থেকে দেখে আমরা আবার বাস ধরে আমাদের যেখানে থেকে এন্ট্রি, মানে বাস থেকে উঠে এসেছিলাম বাসে করে, তো আবার সেই বাসে করে গিয়ে আবার সেই স্পটে নামাবে। আর তারপরে আমরা আমাদের পরবর্তী জায়গায় আমরা যাব। গেছিলাম বাসে আর ফিরছি হেঁটে হেঁটে, তার কারণ হচ্ছে দেরি হয়ে গেছে আমাদের বেরোতে, মানে আমাদেরকে সিকিউরিটি গার্ডগুলো বের করে গেট বন্ধ করেছে লাস্ট। তো বাসও চলে গেছে। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে এরকম একখানা সুন্দর প্রাকৃতিক অফবিট একটা রাস্তার ভিতর দিয়ে। দারুণ লাগছে। যদি আসো কখনো তো এখানে দিয়ে একবার হলেও হেঁটে একবার মাতৃমন্দির দর্শন করার জন্য হেঁটে মাতৃমন্দির একবার দর্শন করো। আসার সময় হোক বা ফেরার সময় হোক, যে কোনো একটা দিক তোমরা হেঁটে একবার এসে দেখো কিরকম লাগবে, দেখবে খুব দারুণ লাগবে, খুব দারুণ। অনেকটা ঠিক বোলপুর ভাব রয়েছে এখানকার মধ্যেও। আর চলো এবার যাই সামনের দিকে। বনিয়ার বৈদিক সামনের দিকে যাচ্ছে আর আমি সবার লাস্টে আছি, আমার পেছনে কেউ নেই।